পাখিগুলো। তো তার আগে আমি আমার শান্তি বাবুকে ডেকে নেই। শান্তি, শান্তি চলে আসলো। এখন এ হচ্ছে আমার গাইড, এ আমাকে নিয়ে যে এর যে এই কলোনির মালিক বলা চলে, এই যে আমার শান্তি বাবু। শান্তি এখন আমাকে ঘুরে ঘুরে দেখাবে কার কি অবস্থা। তো বিসমিল্লাহির রহমানির রহিম করে দেখলাম, দেখেন এই যে শান্তিকে ডাকলাম, শান্তি কিন্তু ওখান থেকে বিন্দু পরিমাণ নড়ে নেই, এক বিন্দু পরিমাণ নড়ে। তো মাশাআল্লাহ, প্রথমে আমি এই সিজনে যতদিন বৃষ্টি আসছে একদিনও মিস করে নেই পাখিগুলো গোসল করা, মানে অন্যরকম একটা মজার জায়গা এটা ওদের। তো এই হচ্ছে আমার দেখেন ককটেল পাখির কলোনির যে অবস্থা, লাস্ট আপডেট। শান্তি বাবু কি করবে আমি জানি না, শান্তি বাবু আর জীবনে কখনো সংসার জীবনে ও সংসার করবে কিনা আমি জানি না, কারণ ওর জন্য আমি 2টা এক্সট্রা মেয়ে পাখি এখানে ছেড়ে দিয়েছিলাম, কিন্তু উল্টা ওই মেয়ে পাখিগুলো জোড়া না হওয়ার কারণে আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছিল। পরে আমি কি করলাম, আমার মনে হলো যে শান্তি আর মনে হয় কখনো সংসার জীবনে ফিরবে না। এটাই হচ্ছে ভালোবাসা। দেখেন ওর আমার প্রতি যে ভালোবাসা, বা আমার সাথে যে দেখেন এই যে আমি যেখানে যাচ্ছি ও কিন্তু আস্তে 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 আমার সাথে সাথেই আসতেছে, দেখেন ক্যামেরার সাথে সাথে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল বার্ডস অফ ভিলেজ। আর আজকে আপনাদের সাথে যে বিষয় নিয়ে শেয়ার করব সেটা হচ্ছে আপনার সবার প্রিয় রোবট পাখি। অনেকদিন হয় যে রোবট পাখি নিয়ে ভিডিও দেওয়া হয় না, এবং অনেক রোবট লাভার যারা আছেন তারা অলরেডি আমাকে বলতে শুরু করছে, ভাই আপনি কেন রোবট পাখিগুলো নিয়ে ভিডিও দিচ্ছেন না। আসলে রোবট পাখিগুলোকে একদম রিল্যাক্স মুডে রেখে দিছি, মানে একদম রিফ্রেশ মুডে রেখে দিছি, রিকভারি মুডে রেখে দিছি। তো আলহামদুলিল্লাহ, আমি মনে হয় আমার রোবট পাখিগুলোর চার্জ একদম ভরপুর। তো চলেন দেখি আসলে কতটুকু চার্জ ভরপুর হয়েছে। তো আমি প্রথমে কেজের পাখিগুলোকে দেখাবো, তারপরে আমার হচ্ছে কলোনির পাখিগুলো দেখাবো। আর রোবট পাখি কি সেটা তো আপনারা জানেন। এখন চলেন দেখাচ্ছি আমার রোবট পাখি কোনগুলো। বিসমিল্লাহির রহমানির রহিম করে পাখির ঘরের দিকে যাচ্ছি। আর পাখির ঘরের দিকে যে হচ্ছে মাশাআল্লাহ, এইটাই হচ্ছে আমার রোবট পাখির সেটআপ। রোবট পাখিগুলো আসলে কতটুকু রেডি, মোটামুটি এগুলো হচ্ছে এই যে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম নিউ, এর আগে কখনো এরা ব্রিডিং করে নেই, এবারে প্রথম এদের দ্বারা ব্রিডিং করাবো। তো মোটামুটি এই ককটেল গুলো মোটামুটি জোড়া হয়ে গেছে, জোড়া হয়ে গেছে দেখলেই বোঝা যায়। মোটামুটি এগুলো হচ্ছে কিন্তু আমার একদম নতুন সেটআপ। আগে এই যে এখানে যেগুলো ছিল, এখন কিন্তু আবার একটা সেকেন্ড জেনারেশন রেডি হয়েছে, এখানে কিন্তু আর একটা সেকেন্ড জেনারেশন আবার রেডি করতেছি। সেটা হচ্ছে কোনো কারণে যদি আমার একটা পাখি মারা যায়, বা কোনো কারণে যদি আমার মনে করেন আমার হচ্ছে আর একটা জেনারেশন রেডি করতে শুরু করে দিছি, যেমন এর আগে খাঁচা যেগুলো ছিল। যাই হোক, বাই দ্য ওয়ে হচ্ছে এগুলো একদম নতুন সেটআপ, নতুন পাখি, জানি না এরা কিরকম করবে মোটামুটি। আর এখনো হচ্ছে 2টা খাঁচা ফাঁকা আছে, এই 2টা খাঁচার জন্য পাখি রেডি হয়ে যাবে ইনশাল্লাহ দ্রুত। আর এই যে এই পাখিগুলো যে নতুন খাঁচার মধ্যে সেটআপ দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আগে হচ্ছে এই খাঁচাগুলোতে ছিল, এখন এই খাঁচাতে আমি এগুলোকে ট্রান্সফার করে নিছি। এই যে এরাও মোটামুটি, এরা তো একদম পুরোই রেডি। আর আপনারা একটা জিনিস দেখেন, আপনারা আমি জানি না কতটুকু খেয়াল করতে পারছেন কিনা, পাখিগুলো যে এই যে অ্যাক্টিভিটিস বা আলহামদুলিল্লাহ আগে যখন ডিম বাচ্চা করছিল, আগের ভিডিওগুলো আপনারা চেক করে দেখতে পারেন, তখন যে ওর স্বাস্থ্যটা বা ওদের তখনকার ওদের যে অ্যাক্টিভিটিস, আর এখন দেখেন রেস্ট হওয়ার পরে অলমোস্ট হচ্ছে আমি আমার ব্রিডিং কোর্স শুরু করে দিছি। যারা আমার সাথে রেস্টে দিচ্ছিলেন তাদেরকে আমি বলে দিছিলাম যে ব্রিডিং কোর্স করানোর কথা। তো মোটামুটি আলহামদুলিল্লাহ পাখিগুলো দেখে আমার নিজেরও মনটা শান্তি লাগতেছে। দেখেন এরা কতটুকু রিকভারি করছে এবং রেস্ট, এদের মোটামুটি রেস্ট কমপ্লিট। মোটামুটি এই পাখিগুলো আমার প্রায় 3 মাস চলতেছে, 2 থেকে 3 মাস চলতেছে। বক্স খোলার প্রায় 2 মাস হয়ে গেছে এগুলো। এখন আর কি বক্স লাগাতে বক্স আমি এই সপ্তাহের মধ্যে বক্সগুলো দিয়ে দিব। তো মোটামুটি আলহামদুলিল্লাহ সব পাখি দেখেন অন্যরকম একটা অ্যাক্টিভিটিস চালু হয়ে গেছে। এবং তার পাশাপাশি হচ্ছে আমার এই যে জমিদার পাখিও কিন্তু রেডি। জমিদার পাখিরও হয়তোবা এই সপ্তাহের মধ্যে বক্স লাগাবো। মোটামুটি আমার যখন ব্রিডিং কোর্স শুরু করে দিছি, এখন আস্তে আস্তে আমার সব পাখিগুলো তো করে দিব। আর এইগুলো বাচ্চা যে আপনারা দেখতে পাচ্ছেন, অনেকে আবার আমাকে ভাববেন যে ভাইয়া ওখানের পাখি, এই পাখিগুলো কিন্তু এখন মাশাআল্লাহ এখন পর্যন্ত 5 মাস বয়স হয়নি। মানে এইগুলো যে একদম 5 মাস বয়স, সেই 5 মাসেই কিন্তু এখন পর্যন্ত এদের এজ হয়নি। সেই পাখিগুলো দেখেন কত সুন্দর লাগতেছে, আর বড় স্পেসে থাকে। তারপরে প্লাস হচ্ছে যে এখানে রোদ আসার একটা ব্যবস্থা করে দিয়েছে, সুন্দর একটু আলো বাতাস পায়, যার কারণে এইটা দ্রুত রেডি হচ্ছে। তো মোটামুটি এইটা হচ্ছে আমার কেজের অবস্থা। এখন আমি যাব হচ্ছে আমার কলোনিতে। হ্যাঁ,
কলোনির কি অবস্থা, কলোনির পাখিগুলো। তো তার আগে আমি আমার শান্তি বাবুকে ডেকে নেই। শান্তি চলে আসলো। এখন এ হচ্ছে আমার গাইড, এ আমাকে নিয়ে যে এর যে এই কলোনির মালিক বলা চলে, এই যে আমার শান্তি বাবু। শান্তি এখন আমাকে ঘুরে ঘুরে দেখাবে কার কি অবস্থা। তো বিসমিল্লাহির রহমানির রহিম করে দেখলাম, দেখেন যে শান্তিকে ডাকলাম, শান্তি কিন্তু ওখান থেকে বিন্দু পরিমাণ নড়ে নেই, এক বিন্দু পরিমাণ নড়ে নেই। তো মাশাল্লাহ প্রথমে আমি হচ্ছে কলোনিতে ঢুকলাম। ঢোকার পরে কলোনির পাখিগুলো মাশাল্লাহ একেবারে রেডি, বলা চলে যে এরা প্রস্তুত, একেবারেই প্রস্তুত। আর এই সপ্তাহের মধ্যে এদেরও বক্স লাগাই দিব। এক কথা বলা চলে যে এই সপ্তাহের মধ্যে আমার প্রতিটা পাখির আলহামদুলিল্লাহ ব্রিডিং স্টার্ট হয়ে যাবে। আর যে কথাটা আপনাদেরকে বলতে চাচ্ছি যে এদের কিন্তু আমার মোটামুটি বছরে কোনো রেস্ট দেওয়ার অপশন থাকে না। সেই ক্ষেত্রে এরা কিন্তু প্রায় আমার 4 মাস রেস্টে আছে, মানে 4 মাস ফুলফিল 4 মাস রেস্টে আছে। রেস্ট হওয়ার পরে এই যে পাখিগুলো মোটামুটি এখন দেখেন একদম পুরোই প্রস্তুত, একদম ব্রিডিং এর জন্য আর কোনো বাকি নাই। এবং আপনারা দেখেন এদের কিন্তু চাঞ্চলতাটাও দেখেন কিন্তু অন্যরকম, অন্য পাখির চেয়ে। এবং স্বাস্থ্যের দিক থেকে এরা আবার যখন ব্রিডিং করতে শুরু করবে তখন অটোমেটিকলি আস্তে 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 তারা কিন্তু মানে একদম স্লিম ফিগারে চলে আসবে। এখন কিন্তু একটু হেলদি লাগতেছে, মোটামুটি লাগতেছে। যখন ব্রিডিং এ যায় তখন কিন্তু নিয়মিত বক্সে বসে থাকতে হয়, ডিম তাপ দিতে হয়। তো মোটামুটি এগুলো দেখেন আমার ককটেল কিন্তু কলোনির জন্য রেডি। তো এই সপ্তাহের মধ্যে আমি ইনশাল্লাহ এদের বক্স করব। কিন্তু এবারকার একটা জিনিস আমার খুব ইচ্ছা আছে, যদিও ককটেল পাখি মারামারি করে না। আর আরেকটা জিনিস দেখেন এদের খাবার দাবারটা, আমি ব্রিডিং এর আগে কিন্তু খাবার দাবার যেমন এই যে ক্যাটেল ফিশ বোনটা লাগাইছি, দেখেন কিভাবে কামড় দিয়ে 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 খাইছে। পর্যাপ্ত পরিমাণে বুট দিয়ে রাখতেছি ভান্ডের মধ্যে, এই যে আনলিমিটেড ফিড মিক্স দিয়ে রাখতেছি, যে যার মতন ইচ্ছা মতন খাবে। তারপর হচ্ছে যে আমার গ্রিট, আপনাদেরকে যেটা বলছিলাম যে ক্যাটেল ফিশ বোন কামড় দিবে, এই যে এখানে পড়ে থাকবে, এই যে গুঁড়াগুলা আবার ওরা তুলে তুলে খেয়ে নিবে। তো মোটামুটি এই হচ্ছে আমার ককটেল রোবট পাখিগুলোর অবস্থা। মাশাল্লাহ আমার আশাবাদী এবারকার ইনশাল্লাহ আরো অনেক ভালো রেজাল্ট করবে, কারণ এবারকার রেস্টটা অনেক ভালো হয়েছে। আর আপনারা যারা আমার সাথে আসলে রেস্টে দিছিলেন আপনার পাখিগুলোকে, ককটেল পাখিকে, অলরেডি আপনারা ব্রিডিং কোর্স করায় শুরু করে দেন। আর আমি হয়তো বা 1 সপ্তাহের মধ্যে বক্স লাগাই ফেলবো। দেখেন দেখলেই মনটা জুড়ে যাচ্ছে, এত সুন্দর লাগতেছে পাখিগুলোকে। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে আমি মনে করি যে আমার এই কেসটার খুব অবদান। এই কেসটাতে ওরা পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস পায়, এই যে এখানে এসে কিন্তু ওরা প্রয়োজন মতন। তারপরে এই সিজনে যতদিন বৃষ্টি আসছে একদিনও মিস করে নেই পাখিগুলো গোসল করা, মানে অন্যরকম একটা মজার জায়গা এটা ওদের। তো এই হচ্ছে আমার দেখেন ককটেল পাখির কলোনির যে অবস্থা, লাস্ট আপডেট। আর শান্তিবাবু কি করবে আমি জানি না, শান্তিবাবু আর জীবনে কখনো সংসার জীবনে ও সংসার করবে কিনা আমি জানি না, কারণ ওর জন্য আমি 2টা এক্সট্রা মেয়ে পাখি এখানে ছেড়ে দিয়েছিলাম, কিন্তু উল্টা ওই মেয়ে পাখিগুলো জোড়া না হওয়ার কারণে আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছিল। পরে আমি কি করলাম, আমার মনে হলো যে শান্তি আর মনে হয় কখনো সংসার জীবনে ফিরবে না। এটাই হচ্ছে ভালোবাসা। দেখেন ওর আমার প্রতি যে ভালোবাসা, বা আমার সাথে যে দেখেন এই যে আমি যেখানে যাচ্ছি ও কিন্তু আস্তে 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 আমার সাথে সাথেই আসতেছে, দেখেন ক্যামেরার সাথে সাথে যাচ্ছে। ব্যাপারটা হচ্ছে এইরকম, এই যে এর পিছনে এই যে 1টা 2টা 3টা মেয়ে এই যে সবসময় ঘুরে করে, কিন্তু এ না আসলে কাউকে সুযোগ দেয় না, কোনো স্পেস দেয় না, যে প্রেম করার মতন একে কোনো স্পেসে দেয় না। আর মাশাল্লাহ আল্লাহ একে সুস্থ রাখুক, সবল রাখুক, যতদিন থাক যেভাবে থাক খুব ভালোভাবে থাক, এটা আল্লাহর কাছে কামনা করি আমি। আর এই যে হচ্ছে মোটামুটি আর কি ককটেল গুলো রেডি, আমি হয়তো এই সপ্তাহের মধ্যে সবকিছু স্টার্ট হয়ে যাবে। এই হচ্ছে আমার রোবট পাখির লাস্ট আপডেট, আর কিছু বলার মতন নাই। দেখেন কত সুন্দর, এরাও কিন্তু যে জোড়া টু জোড়া হয়ে বসে বসে আছে। আর যে জিনিসটা আপনাদেরকে আসলে বলতে চাইলাম, আর আরেকটা জিনিস দেখছেন কিনা আমি জানি না, আমি কিন্তু এদের কিন্তু ধান খেতে খুব ভালোবাসে, এই যে ধান খাওয়ার জন্য কিন্তু একটা আনলিমিটেড করে রাখছিলাম। আর রেস্ট টাইমে কিন্তু আমি এটাকে ইউজ করছি, এগুলো নিয়ে অনেকবার ভিডিও দিচ্ছি। আসলে যে কথাটা আপনাদেরকে বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে আমি এবার হচ্ছে যেমন এই যে
ইয়াটা রুমটা অনেক সুন্দর করে কালার করতে আমার ইচ্ছা আছে। এবার হচ্ছে এদের বক্স গুলো রং করে দিব। রং করলে কি করে, কিন্তু একটা জিনিস আমার আবার ভয় কাজ করতেছে, আমি জানি না যদি আবার দেওয়ার কারণে যদি এরা আবার ঢুকতে ভয় পায়। যাক, সব চিন্তা ভাবনা করে আমি রং করব, সৌন্দর্যের জন্যই রং করব। কারণ ককেটলের কিন্তু বক্স নিয়ে ওরকম মারামারি লাগে না, আমি দেখছি অন্য অন্য পাখির যেরকম লাগে। তো এই অবস্থা আপনাদের যে আমি বললাম, দেখেন এই যে শান্তির সাথে আমার ভালোবাসাটা কিন্তু এইরকম। এই যে আমি যেখানে শান্তি সেইখানে, এই যে শান্তি কিন্তু ও কি বললাম আপনাদেরকে, আসলে ভিডিওতেই তো বলে দিলাম যে ওর জীবনে মানে সংসার জীবনে সে যায়নি শুধুমাত্র এই ভালোবাসাটুকুর জন্য। আর আমিও এর জন্য জানি না যে কতটুকু করতে পারি, আল্লাহ পাক জানে। সর্বোচ্চ চেষ্টা করি এদেরকে একে ভালো রাখার জন্য। সারাদিনে আমি আমার বাসার লোককেও যদি সময় না দিই, একে আসে কিন্তু 2 মিনিটের জন্য, 5 মিনিটের জন্য, 10 মিনিটের জন্য আমি সময় দিই। আর এই শান্তি কিন্তু আমার যে ডিম বাচ্চা করতেছে সেটা না, শান্তির সাথে কিন্তু আমার সম্পর্কটা আত্মার সম্পর্ক এবং ভালোবাসার সম্পর্ক। যাই হোক, আমি জানি না আপনাদের কেমন লাগলো ভিডিওটা। আমার রোবট পাখির এইটাই হলো লাস্ট আপডেট। আমার রোবট পাখিগুলো যেমন আছে, বিশ্বাস এবারকার সিজনে আমি অনেক ভালো করব, আমার বিশ্বাস আগের বারের চেয়ে। যাই হোক, এই যে আবার দেখেন শান্তিকে রাখবো। শান্তি দেখেন, শান্তির সাথে ভালোবাসাটা এই যে শান্তি আমার কাছে আবারও চলে আসছে। যাই হোক, শান্তি যেরকম আমার পাশে আছে, আমি দোয়া করি বা আপনাদের কাছে চাই, দোয়া চাই বা আপনাদের কাছে কামনা করি সবসময় আপনারাও এই শান্তির মতন অল টাইম আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।